প্রকৃতির কোলে সকালবেলা নরম আলোয় শুরু হয় আমাদের দিনের কাজ। তাজা গাছপাতা আর আদা ভেষজ মূল সব মিলিয়ে তৈরি হবে আজ এক প্রাকৃতিক যত্নের গল্প। ধীরে ধীরে মিশে যায় এগুলো বিশুদ্ধতার সঙ্গে, সময়ের ছোঁয়ায় জন্ম নেয় এক ভেষজ নির্যাস। রেশমের কোকুন, প্রকৃতির সূক্ষ্ম উপহার যোগ দেয় এই যত্ন ত্বকের কোমলতার জন্য। আর সবশেষে ভালোবাসা মিশে তৈরি করা হয় হাতে তৈরি বানানো ভেষজ সাবান। এ শুধু সাবান নয়, এ প্রকৃতির ঐতিহ্যের আর মনের শান্তির এক মিশ্রণ, যা মনে করিয়ে দেয় সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে প্রকৃতির মমতায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকি।